আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বাইকের ইঞ্জিন অয়েল বা মোবিল বর্তমানে কোনটি কত দরে বিক্রি হচ্ছে, অর্থাৎ প্রাইসের আপডেটটা আমি আপনাদেরকে জানাবো। আর ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে একটা জিনিস বলে রাখি, স্থানভেদে মোবিলের প্রাইস 10-20 টাকা কম বেশি হতে পারে। তার সাথে এটাও বলে রাখি, আমাদের দেশে সর্বাধিক ব্যবহৃত এবং প্রচলিত যেই মোবিলগুলো আছে সেই মোবিলগুলোর প্রাইস লিস্ট নিয়ে আজকের এই ভিডিও। তো এখানে আর কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি প্রাইস লিস্টে। ওকে, প্রথমে যে মোবিলটির কথা বলতেছি সেটি হচ্ছে মোবিল সুপার 40 মিনারেল। এটির বর্তমান প্রাইস হচ্ছে 500 টাকা। নাম্বার 2 মতুল 7100 সিনথেটিক। এটার বর্তমান প্রাইস হচ্ছে 1280 থেকে 1300 টাকা। তারপর মতুল 3000 অর্থাৎ মতুল 3000 মিনারেল। এটার বর্তমান প্রাইস হচ্ছে 600 টাকা। তারপর মতুল 3000 প্লাস মিনারেল। এটার বর্তমান প্রাইস হচ্ছে 700 টাকা। তারপর মতুল 3100 সেমি সিনথেটিক। এটার বর্তমান প্রাইস হচ্ছে 700 টাকা। নাম্বার 3 মোবিল সুপার মোটো মিনারেল। এটার বর্তমান প্রাইস হচ্ছে 520 থেকে 30 টাকা। নাম্বার 4 হ্যাভোলিন সুপার 40 মিনারেল। এটার বর্তমান প্রাইস হচ্ছে 500 টাকা। হ্যাভোলিনের আরেকটি প্রোডাক্ট থাকতেছে, সেটি হচ্ছে হ্যাভোলিন সুপার 40 সেমি সিনথেটিক যেটা আছে, এটার বর্তমান প্রাইস হচ্ছে 750 টাকা। নাম্বার 5 মোবিল ওয়ান রেসিং 40 সিনথেটিক। এটির বর্তমান প্রাইস হচ্ছে 1550 টাকা। নাম্বার 6 শেল অ্যাডভান্স আল্ট্রা 40 সিনথেটিকটার বর্তমান প্রাইস হচ্ছে 1500 টাকা। তারপর শেল অ্যাডভান্স লং রাইড সিনথেটিকটার প্রাইস হচ্ছে 850 টাকা। তারপর শেল অ্যাডভান্স ফুয়েল সেফ সিনথেটিকটার প্রাইস হচ্ছে 900 টাকা। তারপরে থাকতেছে শেল অ্যাডভান্স মিনারেল। এটার বর্তমান প্রাইস হচ্ছে 560 টাকা। নাম্বার 7 র্যাপসল হ্যামক সিনথেটিকটার বর্তমান প্রাইস হচ্ছে 1100 টাকা। নাম্বার 8 লিকোমলি মিনারেলটার বর্তমান প্রাইস হচ্ছে 680 টাকা। তারপর বলতেছি লিকোমলি সেমি সিনথেটিক। এটার বর্তমান প্রাইস হচ্ছে 850 টাকা। এখন বলতেছি লিকোমলি ফুল সিনথেটিক। এটার বর্তমান প্রাইস হচ্ছে 1450 টাকা। নাম্বার 9 ক্যাস্টল অ্যাক্টিভ মিনারেলের বর্তমান প্রাইস হচ্ছে 650 টাকা। এখন বলতেছি ক্যাস্টল পাওয়ার ওয়ান রেসিং সিনথেটিক। এটার বর্তমান প্রাইস হচ্ছে 1100 টাকা। নাম্বার 10 পেট্রোনাস স্প্রিন্টা মিনারেল। এটার বর্তমান প্রাইস হচ্ছে 550 টাকা। নাম্বার 11 টিভিএস 24 সিনথেটিক। এটার বর্তমান প্রাইস হচ্ছে 1100 টাকা। নাম্বার 12 ইয়ামাহা লুপ মিনারেল। এটার বর্তমান প্রাইস হচ্ছে 650 টাকা। নাম্বার 13 গালফ মিনারেল। এটার বর্তমান প্রাইস হচ্ছে 600 টাকা। নাম্বার 14 বাজাজ ডিটিএসআই 40 প্রিমিয়াম মিনারেল। এটার বর্তমান প্রাইস হচ্ছে 600 কি 620 টাকা। তো এই ছিল আমাদের দেশে সর্বাধিক ব্যবহৃত এবং প্রচলিত মোবিলগুলোর প্রাইস লিস্ট। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।